হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি আমার নতুন ব্লগিং সেটআপের জন্য একটি মাইক্রোফোন নিয়েছিলাম, যেটি হচ্ছে উলানজি AM18 এবং অনেকেই এটাকে ইউ মাইকও বলে থাকে। তো আজকে আমি এটার আনবক্সিং এবং রিভিউ করব, যাতে আপনার ডিসিশন নিতে সুবিধা হয়। বক্স ওপেন করার পরেই প্রথমেই আমরা পেয়ে যাব একটি ইউজার ম্যানুয়াল, যেটি আসলে কোনোভাবেই পড়া যায় না। এটি আসলে চাইনিজ ল্যাঙ্গুয়েজ, সো এটি আপনার কোনো ধরনের কাজেই লাগবে না। এরপরে আমরা পেয়ে যাব একটি অ্যাক্সেসরিজ বক্স, এবং অ্যাক্সেসরিজ বক্সটি খোলার পরেই প্রথমে পাবো আমরা দুটি ডেড ক্যাট, এবং এই ডেড ক্যাটগুলোকে কিন্তু দেখতে খুবই কিউট লাগে। এরপরেই আমরা পেয়ে যাব একটি টাইপ সি কেবল, যেটার মাধ্যমে আপনি এই মাইক্রোফোনগুলোকে চার্জ করতে পারবেন। এবং এরপর আমরা পেয়ে যাব একটি লাইটনিং কেবল থেকে টিআরএস কেবল, যেটা আপনি আইফোনে ইউজ করবেন। এরপরে আমরা পেয়ে যাব একটি টাইপ সি থেকে টাইপ সি কেবল, যেটা আপনি সরাসরি আপনার ক্যামেরার সাথেও কিন্তু ইউজ করবেন, যদি আপনার ক্যামেরাতে টাইপ সি সাপোর্ট থাকে। এরপর আমরা পাবো একটি টিআরএস টু টিআরএস কেবল, যেটা আমরা সবাই জানি যে যে কোনো ধরনের ডিজিটাল ক্যামেরা বা সনি বা যে কোনো ধরনের ক্যামেরাতে ইউজ করা যায়। মাঝে আমি এই জিনিসটা পেয়েছিলাম, এটা আসলে কি আমি ঠিক জানি না, স্টিকারের মতো লাগে, তো এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না। এবং সবার শেষে পেয়ে যাব আমরা একটি ক্যারিং ব্যাগ, যেটার কোয়ালিটি ভালো ছিল। এখন চলুন দেখে নেওয়া যাক মেইন মাইক্রোফোনের বক্সে কি কি থাকছে। এই বক্সটির ওয়েট কিন্তু বেশ ভালো, কারণ এর মধ্যে আপনি 2000 mAh ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এবং একে আপনি 7.5 ওয়াটে চার্জ করতে পারবেন। বক্সের পিছন দিকে আমরা পেয়ে যাব একটি টাইপ সি পোর্ট, যেটার মাধ্যমে আপনি এই ব্যাটারিকে চার্জ করবেন, এবং পিছনে কিছু লেখা আছে, এবং সামনের দিকে ইন্ডিকেটর লাইট আছে যে আপনার বক্সটিতে কত পার্সেন্ট চার্জ আছে। বক্সটি খোলার সাথে সাথেই মাইক্রোফোনগুলো অটোমেটিকলি ওপেন হয়ে যাবে, কারণ এই মাইক আপনার অফ করতে বা অন করতে কোনো ধরনের বাটনের প্রয়োজন হয় না। আপনি মাইক্রোফোনগুলোকে বক্সের ভিতর রেখে শাটার নামিয়ে দিলেই মাইক্রোফোনগুলো অফ হয়ে যাবে। তো প্রথমেই আমি একটি ট্রান্সমিটারকে হাতে নিলাম, এবং আপনারা দেখতেই পাচ্ছেন ট্রান্সমিটারগুলো কিন্তু অটোমেটিকলি এই রিসিভারের সাথে কানেক্টেড হয়ে গেছে। তার মানে আমি যদি এখন এটাকে ক্যামেরার সাথে কানেক্ট করি বা কম্পিউটারের সাথে কানেক্ট করি, তাহলে কিন্তু এই মুহূর্তে এটা দিয়ে রেকর্ড করা যাবে। এবং এর দুই সাইডে বাটন আছে, এক সাইডে হচ্ছে আপনার রেকর্ডিং বাটন, এবং আরেক সাইডে গেইন লেভেল কমানো এবং বাড়ানোর যেই আপ ডাউন বাটন আছে সেটা। আর সামনের দিকে চারটা লাইট দেখতে পাচ্ছেন। একটা লাইট হচ্ছে কানেক্টিং লাইট, যেটা অলরেডি জ্বলে আছে, এবং মাইক্রোফোনের মতো যে আইকনটি আছে সেটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনের আইকন, যেটির মাধ্যমে আপনি চাইলে নয়েজ ক্যান্সেলেশন অন করতে পারবেন। এবং আপনি কিন্তু টাইপ সির মাধ্যমে এই রিসিভারগুলোকে ট্রান্সমিটারগুলোকে চার্জ করতে পারবেন। ফাইনালি আমি রিসিভারটা হাতে নিলাম। এটি দেখতে বড় মনে হলেও এটিও কিন্তু খুব হালকা,
যেটি আপনি খুব সহজেই যে কোনো ক্যামেরার সাথে অ্যাটাচ করতে পারবেন। আপনার কাছে এটা কোনো ধরনের বাল্কি মনে হবে না। এর ক্লিপগুলো বেশ ক্লিকি এবং ভালো ছিল। আপনি এখানে ২টা পোর্ট পেয়ে যাবেন। একটা হচ্ছে ক্যামেরার পোর্ট, যেটা আপনি সরাসরি ক্যামেরার সাথে কানেক্ট করবেন। আরেকটা হচ্ছে মাইক্রোফোন পোর্ট, যেটার মাধ্যমে আপনি মনিটর আপনার সাউন্ডগুলোকে মনিটরিং করতে পারবেন। সামনে একটা ছোট্ট মনিটর আছে, যেটার মাধ্যমে আপনি গেইন লেভেলগুলোকে দেখতে পারবেন এবং চার্জ মনিটর করতে পারবেন। এবং দুই সাইডে ২টা বাটন আছে, যেগুলোর মাধ্যমে আপনি নয়েজ ক্যান্সেলেশন অন করতে পারবেন। এই মাইক্রোফোন দিয়ে করা কিছু রেকর্ডিং স্যাম্পল আমি এখন দিয়ে দিচ্ছি, যেটি শুনলেই আপনি ডিসিশন নিতে পারবেন। হ্যালো হ্যালো হ্যালো, মাইক চেক, হ্যালো। এই মুহূর্তে আপনারা যেই ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে উলানজি AM18 মাইক্রোফোন দিয়ে রেকর্ড করা। আমি এটি কোনো ধরনের ক্যামেরার সাথে কানেক্ট না করেই সরাসরি টাইপ সি কেবলের মাধ্যমে কম্পিউটারে কানেক্ট করে আপনাদেরকে রেকর্ডিং শোনাচ্ছি। এই মুহূর্তে কোনো ধরনের নয়েজ ক্যান্সেলেশন অন করা নেই। আমি একটু পরে নয়েজ ক্যান্সেলেশন অন করলে কীরকম শোনা যায় সেটির স্যাম্পলও দিয়ে দেব। আপনারা শুনে হয়তো বুঝতে পারছেন যে এর সাউন্ড কীরকম। আরেকটা ব্যাপার বলে রাখি, একটু আগে আমি যেই মাইক্রোফোন দিয়ে রেকর্ড করেছিলাম সেটি একটি ওয়্যার্ড মাইক্রোফোন, যেটা তারের মাধ্যমে কানেক্ট করে রেকর্ড করতে হয়। এবং নর্মালি ওয়্যার্ড মাইক্রোফোনগুলোর সাউন্ড কোয়ালিটি কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোনগুলো থেকে বেটার হয়, কিন্তু আমার কাছে যতটুকু এই সাউন্ড কোয়ালিটি শুনে মনে হয়েছে যে এটার সাউন্ড কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। কিছুদিন আগে আমি গোডক্স M2 এর একটা রিভিউ করেছিলাম, সেটার সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি। কিন্তু এই উলানজির যেই মাইক্রোফোনটা আমি বর্তমানে ইউজ করছি, এর সাউন্ড কোয়ালিটি কিন্তু কম্পেয়ার যদি করি আমার ওয়্যার্ড মাইক্রোফোনের সাথে, তাহলে কিন্তু এর সাউন্ড কোয়ালিটি আসলেই ভালো। তো এই মুহূর্তে আমি এর নয়েজ ক্যান্সেলেশন যে ফিচারটা আছে সেটি অন করে দিব, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এর সাউন্ড আসলে কীরকম শোনায়। ওকে, আমি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশনটা অন হয়েছে। এবং যখন নয়েজ ক্যান্সেলেশনটা অন হয় তখন এর মধ্যে যেই মাইক্রোফোনের যে আইকনটা আছে সেই আইকনটা জ্বলে থাকে। তো আপনারা এখন কম্পেয়ার করতে পারবেন যে নয়েজ ক্যান্সেলেশনের সাউন্ড আসলে কীরকম শোনায়। আমার মতে মাইক্রোফোনগুলোর নয়েজ ক্যান্সেলেশন, এই ওয়্যারলেস মাইক্রোফোনগুলোর নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম খুব একটা ভালো হয় না। যদি আমরা DJI বা এই রোডের মাইক্রোফোনগুলোর সাথে কম্পেয়ার করি, এটা যেহেতু একটা চিপ বাজেটের মাইক, যেটার দাম ১০,০০০-এরও কম, সেক্ষেত্রে আপনি এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু ওই রোড বা DJI এর মতো পাবেন না, এটাই স্বাভাবিক। তারপরেও আমি যতটুকু দেখলাম যে এর সাউন্ড কোয়ালিটি বেশ ভালো। আমার রুমের দরজা জানালা এই মুহূর্তে লাগানো আছে এবং আমি কিন্তু এই অডিওটা কোনো ধরনের এডিট বা কোনো কিছুই করিনি। একদম ডিরেক্ট যেই সাউন্ডটা আছে সেই সাউন্ডটাই আপনারা পাচ্ছেন। আমার বাসা রোডের পাশে এবং রাস্তায় গাড়ি চলছে এবং অ্যাম্বুলেন্সের সাউন্ডগুলো আমি কানে শুনতে পাচ্ছি। আমি জানি না যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা। তো এই ছিল আমার আজকের মাইক্রোফোনের রিভিউ। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যারা কিনার জন্য আগ্রহী আছেন তারা চাইলে এর ব্যাপারে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেয়ার। আসসালামু আলাইকুম।